মোটু এই নাও বার্গার। মোটু এই নাও পেঁপে। এই নাও মোটু চাউমিন। এই নাও মোটু কলা। এই নাও মোটু তোমার ফেভারিট চিকেন। মোটু এই নাও তোমার পছন্দের স্ট্রবেরি। মোটু এই ডিমের অমলেটটা নিয়ে তুমি আমার কাছে চলে আসো। মোটু তুমি আমার আনারসটি নিয়ে আমার কাছে চলে আসো। হে গড, এখন আমি কার কাছে যাব? তুমি আমাকে একটি বুদ্ধি দাও। মোটু এই ভিডিওতে যদি সবাই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি তোমাকে সাহায্য করব। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মোটু তুমি তোমার প্রিয় বন্ধু পাতলুর দিকে চলে যাও, কারণ ঘাসিটার আমের খাবারগুলো খেলে তোমার পেট খারাপ হবে আর পাতলুর সুস্বাদু খাবারগুলো খেলে তোমার শরীর সুস্থ থাকবে।